ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমাদের গন্তব্য চোনগু লেক। সিকিমের অন্যতম প্রধান আকর্ষণ হল এই ছাঙ্গু লেক, যাকে স্থানীয়ভাবে সোমগো লেক বলা হয়। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,310 ফুট উচ্চতায় অবস্থিত। এই লেকটি গ্যাংটক থেকে প্রায় 40 কিলোমিটার দূরে পূর্ব সিকিমে অবস্থিত একটি হিমবাহ লেক। শীতকালে এই লেকের জল পুরোপুরি বরফে পরিণত হয়, আবার বসন্ত ও গ্রীষ্মে চারপাশের পাহাড়ের প্রতিচ্ছবি লেকের টলটলে নীল জলে দেখা যায়। স্থানীয় সিকিমিজদের কাছে এই লেকটি অত্যন্ত পবিত্র। এই লেকের পাশ দিয়ে রোপওয়ে গেছে, ওয়েদার ভালো থাকলে আমরা উঠব। বলা হয় ঋতু পরিবর্তনের সাথে সাথে এই লেকের জলের রঙও পরিবর্তিত হয়। গ্যাংটক থেকে খাড়া পাহাড়ের চড়াই পেরিয়ে গাড়িটা যখন ছাঙ্গু লেকের ঠিক বাঁকটাতে এসে পৌঁছাল, তখন মনে হলো যেন পৃথিবীর বাইরের কোনো এক সাদা ক্যানভাসে ঢুকে পড়েছি। রাস্তার দুধারে 4-5 ফুট উঁচু বরফের দেওয়াল, তার মাঝখান দিয়ে সাপের মতো এঁকে বেঁকে উপরে উঠছে গাড়ির সারি। জানালা দিয়ে ফোনটা বের করে ভিডিও করতে গিয়ে আঙুলগুলো যেন এক মুহূর্তেই অসাড় হয়ে আসছিল, কিন্তু সেই দৃশ্য ক্যামেরাবন্দি না করে থাকা অসম্ভব। হঠাৎ চোখের সামনে ভেসে উঠল সেই রূপকথা ছাঙ্গু লেক। চারিদিকে রূপলি বরফের চাদর, আর মাঝখানে স্থির হয়ে থাকা এক নীল দর্পণ। 12,310 ফুট উচ্চতায় দাঁড়িয়ে মনে হয় সময়টা যেন এখানেই থমকে গেছে। কুয়াশার চাদর সরিয়ে হঠাৎই উদয় হওয়া সেই বিশাল নীলচে সাদা লেক। লেকের ধার ঘেঁষে শত শত মানুষের ভিড়। কেউ বরফের গোলা বানিয়ে একে অপরের দিকে ছুটছে, কেউ আবার টলমল পায়ে বরফের ওপর হাঁটার চেষ্টা করে পিছলে পড়ে হেসেই কুটিপাটি হচ্ছে। ক্যামেরার লেন্সটা একটু ডান দিকে ঘোরাতেই ধরা পড়ল রঙিন সাজে সজ্জিত একদল চামড়ি গাই বা ইয়াক। তাদের গলার ঘণ্টার শব্দ গাড়ির ইঞ্জিনের আওয়াজ ছাপিয়ে কানে আসছিল। গাড়ির স্পিকারে তখন হয়তো হালকা কোনো পাহাড়ি সুর বাজছে। বাইরে ভিড়ের মধ্যে পর্যটকদের উল্লাস দেখা যাচ্ছে। কেউ রঙিন জ্যাকেট পরে পোজ দিচ্ছে, আবার কেউ ঠান্ডায় কাঁপছে। সেই ভিড় আর বরফের সাদা রঙের বৈপরীত্য এক অদ্ভুত কোলাজ তৈরি করেছে। গাড়িটা যখন ধীরে ধীরে পার্কিংয়ের দিকে এগোচ্ছে, ভিডিওতে ধরা পড়ল পাহাড়ি বাঁকে সেই দৃশ্য যেখানে মেঘ আর পাহাড় মিলেমিশে একাকার। এই বরফের রাজ্যে এসে আমরা সবাই যেন এক নিমেষে সেই পুরনো শৈশবে ফিরে যাই। এই স্মৃতিগুলোই তো আগলে রাখার মতো। আর এর সাথে কবিতার দু একটা লাইন মনে পড়ছে। পাহাড়ের বুকে বরফের চাদর, নীলচে জলের শান্ত মায়া, ছাঙ্গু লেক যেন আগলে রাখে এক টুকরো স্বর্গের ছায়া।